হ্যালো ভিউয়ার্স, দীপন দেওয়ান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবার প্রতি আবারও সবিনয় বিনীত নিবেদন থাকবে যে আমার এই দীপন দেওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন প্রতিনিয়ত যেই নতুন নতুন ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। কেন নোটিফিকেশন পাবেন? কারণ হচ্ছে যে আপনারা যারা পাখির ব্লগ ভালোবাসেন তাদের জন্যই আমি নিয়মিত এই চ্যানেলে পাখির ব্লগ বানাচ্ছি এবং সেটি যেন আপনারা নিয়মিত দেখতে পারেন। কথার বাড়াচ্ছি না, চলে যাচ্ছে ভিডিওতে। আজকে কথা বলবো এগ ফুড নিয়ে, পাখির। এটি আপনারা ইউটিউবে অনেক ভিডিওই দেখেছেন এগ ফুড নিয়ে। আমি নতুন করে আপনাদের সামনে কোনো তথ্য এগ ফুড নিয়ে হাজির করছি না, একই জিনিস। কিন্তু যারা এখনো পর্যন্ত নতুন পাখি পালার কথা চিন্তা করছেন তাদের কথা চিন্তা করে আসলে এই ভিডিওটি বানানো। পুরনোরা অনেকেই বেশিরভাগই জানেন আসলে এগ ফুড কি। তো এগ ফুড আমরা পাখিকে দিব, সেই জন্য আমাদের যেটি করতে হবে, আমি এই যে এটি দেখছেন, এটি হলো কলমি শাক। তো এই কলমি শাকটি আপনারা বাজারে কিনতে পাবেন এবং কেনার পর আপনারা এরকম কুচি কুচি করে কলমি শাকটি কেটে রেডি করবেন পাখির জন্য এবং সেটি এগ ফুডে দেবেন। পাখি এই কলমি শাকটি এগ ফুডের সাথে খেতে বেশ পছন্দ করে। তাছাড়া আপনারা কলমি শাক পাখির খাঁচায় এমনিতেও ঝুলিয়ে রাখতে পারেন। পাখি বিভিন্ন সময়ে এই কলমি শাকটি খুঁটিয়ে খুঁটিয়ে খায়। এখানে আমি যে কলমি শাকের কথা বললাম, সেই কলমি শাকগুলো আমি এই গাছ থেকেই আসলে ছিঁড়ে ছিঁড়ে পাখিকে খাওয়াই। আপনারা প্রথম যখন কলমি শাক কিনে আনবেন, সেখান থেকে পাতা ছিঁড়ে সেই ডাটাগুলো, কলমি শাকের যেই ডাটাগুলো আছে, এই কলমি শাকের ডাটাগুলো এইরকম একটি পানির ভরে একটি জারের মধ্যে এরকম রাখবেন। জারের মধ্যে রাখলে দেখবেন যে এই কলমি শাকগুলো কয়েকদিনের মধ্যেই শিকড় ছেড়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম শিকড় ছড়িয়ে দেবে। এবং আমি এখন পাখিকে যে কলমি শাক খাওয়াই, সেটি আমি এখন আর কিনে আনি না। আমি এখান থেকেই প্রতিনিয়ত পাতা ছিঁড়ি এবং পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়াই। এবং এই পাতাগুলো বা নতুন করে গজায় এবং মাঝে মাঝে এই কলমি শাকের পানি যেটি রয়েছে এটি একটু পরিবর্তন করে দেবেন। তাহলে আশা করি যে আপনারা কলমি শাক আর কিনতে হবে না। এরপর বলবো আপনাদের সাথে গাজরের কথা। এই গাজর আপনারা বাজার থেকে কিনে আনবেন, এরকম গ্রেড দিয়ে এরকম গ্রেড করে নেবেন, কুচি কুচি করে নেবেন এবং এটিও পাখি বেশ ভালো খায়। এরপরে আপনারা দেখবেন এখানে আমি আরেকটি জিনিস নিয়েছি, সেটি হচ্ছে আপনারা সবাই চিনবেন তুলসী পাতা। এবং এই তুলসী পাতা গাছটি আমি আমার বাসার নিচে আছে, সেটি টেকনিক্যাল কারণে এখন দেখাতে পারছি না। এই তুলসী পাতা আপনারা সবাই জানেন যে এটির মধ্যে তো প্রচুর ঔষধি গুণ আছেই। আমরা সাধারণত ঠান্ডা লাগলে আমাদেরকে এই তুলসী পাতার রস করে সেটির সাথে একটু মধু মিশিয়ে আমাদেরকে খাওয়ানো হয়। ছোটবেলায় আমাদেরকে খাওয়াতো আমাদের মা চাচিরা এবং এখনো হয়তো অনেকেই এই চর্চাটি করে থাকেন। তো এই তুলসী পাতাটিও পাখির জন্য খুব উপকারী। আরেকটি আপনারা নিতে পারেন, সেটি হচ্ছে যে এখানে আরেকটি শাক দিয়েছি আমি, সেটি হলো লাল শাক। এটিও পাখি বেশ ভালো করেই খায়। আর এরপরে তো মূল যেই উপাদান, এই খাবারের যেই নামটি, সেটি হচ্ছে এগ ফুড। সেই ডিম আমি নিয়েছি, একটা মুরগির ডিম, এবং এই মুরগির ডিমটি গ্রেট দিয়ে এরকম কুচি কুচি করে নিতে হবে। এবার আমি এই এগ ফুড নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। সেটি হচ্ছে যে আমরা নিয়মিত যেমন যেই খাবারগুলো খাই, ভাত মাছ, সেটির বাইরে আমাদেরকে মাঝে মধ্যে একটু ভিন্ন স্বাদের খাবার খেতে হয়। জিভ একটু ভিন্ন ভিন্ন স্বাদের খাবার চায়। তো সেই একইভাবে পাখি যেমন নিয়মিত সিড মিক্স খায়, তো সেই সিড মিক্সটির সাথে পাখিকেও আসলে এরকম একটু ভিন্ন ভিন্ন স্বাদের খাবার দেওয়া উচিত। শুধু ভিন্ন স্বাদের খাবার দেওয়াটাই মূল টার্গেট না। আসলে আমাদের মূল টার্গেট হচ্ছে যে এই যে যেই খাবারগুলো আছে সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। যেমন এই যে ডিম দেখতে পাচ্ছেন, ডিমের মধ্যে আপনার আছে হলো প্রোটিন এবং অ্যামোনিয়াম। আর শাকের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, তো আয়রন রয়েছে। এই সবগুলো উপাদান যখন আপনি এক করে পাখিকে দেবেন, তখন পাখির আসলে শরীরে প্রচণ্ড পরিমাণে বেশ ভালো পুষ্টি ঢুকবে। এবং এই পুষ্টিটি আসলে খুব বেশি দরকার হচ্ছে পাখির ব্রিডিং টাইমে। তখন
পাখির শরীরে আসলে বেশি বেশি শক্তি দরকার হয়। এবং আপনি দেখবেন যে পাখির শরীরে যদি এই ভিটামিনগুলোর ঘাটতি থাকে, তখন দেখবেন যে পাখি আহ, খুব দুর্বল ডিম পারবে, এবং পাখির খোসাটা, ডিমের যে খোসাটা সেটি খুব নরম হবে, এবং অনেক সময় পাখি ডিম খেয়ে ফেলে। এবং এই কারণেই এই এগ ফুডটা পাখিকে দেওয়া হয়। এবং এগ ফুডের আরেকটি কারণ হচ্ছে এই যে পাখি যে ডিম পারে সেটির ভেতরে যে কুসুমটি, সেটি ভালো করে পরিপুষ্টভাবে, পুষ্টিকরভাবে জমাট বাঁধে বেবি হওয়ার জন্য। এবং এই সবগুলো কারণেই আপনাকে আসলে পাখিকে সপ্তাহে একদিন অন্তত পক্ষে এগ ফুড দেওয়া উচিত। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে খেয়াল করে বলে রাখছি, সেটি আপনারা খেয়াল করবেন, সেটি হচ্ছে যে এই যে শাক যেগুলো আছে বা এই তুলসী পাতা, পুদিনা পাতার কথা যেহেতু আসলো, সেটিও বলে দিই, সেটি হচ্ছে যে আপনি এই উপকরণগুলোর সাথে পুদিনা পাতাও দিতে পারেন, সেটিও পাখি বেশ ভালো খায়। তারপরে পালং শাক দিতে পারেন। তো এইগুলো যখন বাজার থেকে কিনে আনবেন এবং এরকম কুচি কুচি করবেন, তখন এই শাকগুলোকে বেশ ভালো করে আগে ধুয়ে নেবেন। কারণ হচ্ছে শাকগুলোর মধ্যে অনেক ধরনের কাদা থাকে, ধুলা থাকে, ময়লা থাকে। সেগুলো বেছে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আপনারা পাখিকে খেতে দেবেন। কারণ আপনারা জানেন যে পাখি অপরিষ্কার খাবার খেলে পাখির পায়খানা হতে পারে, পাখির পেট খারাপ হতে পারে, সেক্ষেত্রে পাখির জীবন ঝুঁকি হতে পারে। এই সবগুলো উপকরণ আমি এখন মিক্স করব। তো আপনারা, আমি যেই পরিমাণ নিয়েছি সেই পরিমাণ আপনারা আসলে নেবেন না। আপনার পাখি আসলে কয় জোড়া সেটির উপর ভিত্তি করে আপনারা এই এগ ফুডের বিভিন্ন শাক এবং ডিমের পরিমাণটি নেবেন। কারণ হলো, আমার বাসায় যেমন এগ ফুড আছে, এগ ফুড বলছি, আমার বাসায় পাখি আছে 6 জোড়া। তো 6 জোড়ার জন্য আমি যদি খাবার ভাগ করে দিই, তাহলে আমার এই পরিমাণটি এখন আসলে ঠিক আছে আমার 6 জোড়া পাখির জন্য। কিন্তু আপনার যদি 1 জোড়া পাখি থাকে, সেই ক্ষেত্রে আপনি এই শাকগুলো এবং প্রত্যেকটা উপাদানই আরো কমিয়ে কমিয়ে দেবেন। কারণ 1 জোড়া পাখি তো আসলে এত খাবার খেতে পারবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই খাবারটি আপনি যখন পাখির খাঁচায় দেবেন, তখন আপনি খুব খেয়াল রাখবেন এই খাবারটি আপনি 1-1.5 ঘন্টা বা সর্বোচ্চ 2 ঘন্টা পাখির খাঁচায় রাখবেন। এরপর এই খাবারটি আর আপনি রাখবেন না। কেননা এই খাবারটি তারপরে যদি আপনি রাখেন, সেখানে এই খাবারের মধ্যে ফাঙ্গাস দেখা দিতে পারে, এবং সেই ধরনের ব্যাকটেরিয়া যুক্ত খাবার খেলে পাখির পেটের জন্য অনেক ধরনের ক্ষতিও হতে পারে। তো আমরা এখন দেখাবো যে এই খাবারগুলো পাখি কেমন করে খাচ্ছে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যে এগ ফুড আমি এখানে দিয়েছি, এবং এই এগ ফুড পাখি দেখেন এখানে খেতে আসছে। এবং এই যে দেখুন পাখি কিভাবে এগ ফুড খাচ্ছে, এবং তারা বেশ মজা করেই খাচ্ছে। তবে এই এগ ফুড খাঁচায় দেওয়ার আগে সিড মিক্স যে খাবারগুলো থাকে, এগুলো কিছুক্ষণ পাখির খাঁচা থেকে সরিয়ে রাখবেন, যাতে পাখির একটু ক্ষুধা লাগে। এবং ক্ষুধা লাগলে পরেই এই খাবারগুলো আপনি যখন দেখবেন, তখন দেখবেন যে একেবারে খুব দ্রুত এই খাবারগুলো খেয়ে শেষ করবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমার রেড আই লুটিনো পাখি, তারাও কি সুন্দর মজা করে খাচ্ছে। এবং এই এগ ফুডটি তারা বেশ ভালো করে আনন্দ করেই খায়। এবং এই খাবারগুলো পাখির জন্য বেশ পুষ্টি যোগায়, যার কারণে আপনি সপ্তাহে একদিন অন্তত পক্ষে এই এগ ফুডগুলো পাখিকে খেতে দেবেন। তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি ভিডিও। এবং আপনারা এই চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি আবারও অনুরোধ থাকবে, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটির পাশেই থাকবেন। আবারও সবার প্রতি অনুরোধ রইল, এই চ্যানেলটির পাশে থাকুন, সাথে রাখুন।